যখন মঞ্চের ফোকাস লাইটটা চোখে এসে পড়ে, চোখ ধাঁধিয়ে যায়। এক মুহূর্তের জন্য যেন তোমারই সান্নিধ্য অনুভব করি। অসংখ্য প্রত্যাশা ভরা চোখ যখন তাকিয়ে থাকে আমার দিকে, ভয় হয় পারবো আমি সে তৃষ্ণা মেটাতে? চোখ খোঁজে তোমায়, আছো কি তুমি? আলোর ঝলসানিতে পাই না খুঁজে তোমাকে। শুকিয়ে যাওয়া গলায় ঢোক গিলে চোখটা একবার বন্ধ করে দেখলাম, চারিদিক অন্ধকার, স্পষ্ট দেখতে পেলাম তোমায়। মুখে হাসি ফুটল আমার, ভয় নেই, আঁকড়ে ধরলাম মাইক্রোফোনটাকে। প্রতিটি হৃৎস্পন্দন শুনতে পেলাম আমি, সুরের বন্যা বইয়ে দিলাম, ভাসিয়ে দিলাম পিপাসিত হৃদয়গুলিকে। ঈশ্বর যেন ভর করেছে আমার মধ্যে, আমি আর আমি নেই। অডিয়েন্সের করতালির গুঞ্জনে স্তব্ধ হলো আমার হৃৎস্পন্দন। চারিদিক নিস্তব্ধ, দেখি সেই তুমি আজও দাঁড়িয়ে আছো, সেই মিষ্টি হাসি। কিন্তু পারলাম না যেতে তোমার কাছে, হঠাৎ কে যেন এসে মালা পরিয়ে দিল, স্তবক ধরিয়ে দিল, আবার হারিয়ে গেলে তুমি। তখনও মঞ্চে আমি, অপেক্ষার প্রদীপ নিভে না দিয়ে ভেসে গেলাম ফোকাস লাইটের স্রোতে, ছেড়ে দিলাম নিজেকে জনপ্রিয়তার ভিড়ে, রেখে এলাম আমাকে মঞ্চে কেবলই তোমার জন্য। থাক না সে আমি মঞ্চে সর্বদা, তোমার হাসি যার বুকের ভয় জ্বালা মিটিয়ে দেয়, থাক না সেই আত্মবিশ্বাস তোমায় খুঁজে পাওয়ার আনন্দে। বয়ে চলুক আজীবন মঞ্চে আমি আর সুর স্পন্দন।